আমরা প্রায় চলে এসেছি গ্রামের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ কেমন। এখানে সাধারণত চাষবাসের উপর নির্ভরশীল এখানের মানুষ। তো এখন তো ধান চাষ নেই, এখন সাধারণত বেগুন, শসা এইসব চাষই হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে গ্রামে আমরা ঢুকে গেছি। দেখুন, দেখতে পাচ্ছেন চড়ক, এখানে চড়ক পুজো হয় এবং এখানে চড়ক ঘোরানো হয়। আপনারা চড়ক সম্বন্ধে হয়তো অনেকে জানবেন। এখানে চড়ক পুজোর সময়, গাজন পুজোর সময়, ধর্মরাজ পুজোর সময় চড়ক ঘোরানো হয়। গ্রামের পরিবেশ দেখুন চারিদিকে, ছাগল রয়েছে, গরু রয়েছে। এটা আমাদের গ্রামের হেলথ সেন্টার। গুডুদা ভালো? ইউটিউব, এটা আমাদের প্রাইমারি স্কুল, গ্রামের প্রাইমারি স্কুল। একটু ভালো করে দেখো, এখানে রান্না বান্না হয়। গ্রামের বাড়িঘর একটু দেখুন কেমন, চারিদিকে দেখা একটু দেখতে পাচ্ছেন। এখন সাধারণত আগে খড়ের বাড়ি ছিল, ম্যাক্সিমাম খড়ের বাড়ি, কিন্তু এখন সরকারি অনুদানে বা নিজেদের উদ্যোগে সব একটু দালান বাড়ি করছে। এই দেখুন রান্না হচ্ছে উঠোনে। গাছগাছরা আছে অনেক, এখানে একটু নিরবিল পরিবেশ এবং আপনারা এখানে খুবই ভালো লাগে এলে। এই যে বন্ধুর বাড়ি এসেছি, একটু দেখি। গোপাল ঠাকুর, এখানে পুজো করা হয়। এখানে ঠাকুরের প্রতিদিন সেবা হয়, আমরা বাড়ির নিজেরাই করে থাকি, ব্রাহ্মণ দিয়ে হয় না। এই যে প্রতিদিন সন্ধ্যাবেলায় নাম সংকীর্তন হয়, হারমোনিয়াম, খোল ও সাইডে সরঞ্জাম আছে। এটা আমার ঠাকুর ঘর, পাশে আমাদের বেডরুম আছে। না আর কি বলবো, এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানে ব্যবহার করা হয় না। তো গ্রামীণগতভাবে পদ্ধতি, একটা মোটরকে পুকুরের জল পুকুরে ওভারফ্লো করে ফেলানো হচ্ছে। এতে হয় কি, মাছটা সারা পুকুর দৌড়ে বেড়ায় জল পড়ছে বলে, এবং মাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হয়। আর এই মাছগুলি আমাদের এই পুকুরে যখন ধরানো হয়, সপ্তাহে মোটামুটি 3 দিন করে মাছ করা হয়। সেই মাছ দুবরাজপুর, পাণ্ডবেশ্বর, লোকপুর এই বাজারে বিক্রি করা হয়। যে শশা ধরেছে, এই যে আমরা এগুলা তুলে হাটে বিক্রি করি। এরপর এটা কমে গেছে, আবার নতুন করে লাগানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নতুন করে এগুলা অনেক দিন আগে লাগানো হয়েছিল, তাই আজ এগুলা প্রায় শেষ হতে চলেছে, শেষের মুখে। এগুলো সব শেষের মুখে। এই আর একবার জল দেবো, জল দেওয়ার পরে এদিকে তুলে দেবো, ভেঙে দেবো। এই গাছগুলো থাকবে না, অন্য নতুন গাছ লাগাইছে এবার। দেখতে পাচ্ছেন কাকা বেগুন লাগিয়েছে এখানে। বেগুনগুলো বেশ বড় বড় হয়েছে, ছোট থেকে বড় দেখিয়েছি আপনাদেরকে। দেখুন কত রকম বেগুন রয়েছে। বেগুন বাড়িটা দেখুন একটু, অনেকটা অঞ্চল জুড়ে রয়েছে। সাধারণত এই বেগুনগুলো চাষ করা হয় এবং এখান থেকে বাজারে এগুলোকে রপ্তানি করা হয়।
দেখুন